4800 টাকা, 7500 টাকা সর্বনিম্ন। সর্বনিম্ন এর থেকে 7500, 8500, 10000, 12000, 15000, 22000, 25000, 150 আছে, 200 আছে, 300 আছে, 500 আছে, 2 হেড আছে, 3 হেড আছে, 4 হেড আছে। কেউ চাইলে আইসা নিতে পারবেন, কেউ চাইলে দূর দূরান্ত থেকে অর্ডার করলে কুরিয়ার মাধ্যমে আমরা পাঠিয়ে দিতে পারবো। জেনারেটর দেখাবো, গ্যাস, পেট্রোল, ডিজেল জেনারেটর 5 কিলো থেকে শুরু করে এটা 50 কিলো, 100 কিলো, 150 কিলো, 200 কিলো, 500 কিলো পর্যন্ত আছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাগর মেশিনারিজের প্রোপাইটার। আপনাদের আমি কিছু জেনারেটর এবং কিছু কম্প্রেসার মেশিন দেখাবো। শুরুতে আমি আপনাদের এই মেশিনটা দেখাচ্ছি। এটা 2 ঘোড়া 24 লিটার টাঙ্কি। এটার ভিতরে 8 লিটার, 10 লিটার, 12 লিটার আরও সাইজ আছে ছোট। এটা 24 লিটার, এটার দাম হচ্ছে গিয়ে 6000 টাকা। 10 লিটার, 8 লিটার, 12 লিটার এটা আছে 5500 করে। এটার ভিতরে আবার ভালোও আছে 6500, 7500। আর এইটা হচ্ছে গিয়ে আপনাদের কম্প্রেসার, অয়েল ফ্রি কম্প্রেসার। এটাতে অয়েল লাগে, এটাতে অয়েল লাগে না। এটা হচ্ছে গিয়ে শব্দলেস, সাউন্ডলেস, ডেন্টাল বা বাসাবাড়ি বা আপনার পুতির কাজের জন্য এগুলো ব্যবহার করা হয়। গাড়ির রং টং স্প্রে এগুলোও করতে পারবেন। এটা হচ্ছে গিয়ে আপনার 30 লিটার, 24 লিটার, 50 লিটার, 60 লিটার, 80 লিটার, 100 লিটার, বিভিন্ন সাইজের বড় ছোট আরও আছে। যেটি বড় হয় 80, 85, 100 লিটারের, সেটিতে 3টা পিস্টন, 2টা পিস্টন এবং কি আপনার এই কন্ট্রোল বক্স আপনার অটোমেটিকলি করা থাকে। এটাতে বার, প্রেসার সব কিছু দেওয়া আছে। আমি আপনাদের দেখাচ্ছি। এটার সাথে আপনার যত অ্যাকসেসরিজ আছে সবগুলো সব। এটার সাথে চাকা, আপনার চাকা থাকবে, আপনার অয়েল থাকবে, আর এটাতে চাকা থাকবে শুধু, আর কিছু ফিল্টার থাকবে, এছাড়া কিছুই নেই। তার দেওয়া আছে। এটা হচ্ছে আপনার অয়েল সহ, এটা হচ্ছে অয়েল ফ্রি। জি, এটা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এটা আপনার 3 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে। 100% কপার। এই মডেলের কম্প্রেসারগুলো সর্বনিম্ন কত আছে আপনাদের? সর্বনিম্ন 8 লিটার। কত টাকা? এটা হচ্ছে 4800 টাকা। মাত্র 4800 টাকা এয়ার কম্প্রেসার। আর এটা সর্বনিম্ন কত আছে? এটা সর্বনিম্ন আপনার আছে 7500 টাকা। 7500 টাকা, 4800 টাকা, 7500 টাকা সর্বনিম্ন। এর থেকে 7500, 8500, 10000, 12000, 15000, 22000, 25000। এটা হচ্ছে কি 100 লিটার। এটা হচ্ছে পিস্টন, 2 পিস্টন। এটার ভিতরে আপনার 150 আছে, 200 আছে, 300 আছে, 500 আছে, 2 হেড আছে, 3 হেড আছে, 4 হেড আছে, স্ক্রু কম্প্রেসার সিস্টেম আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে। আপনার এটা হচ্ছে কি আমাদের 100 লিটারের বিআরপি ব্র্যান্ড, আমাদের মার্কুইজ ব্র্যান্ড আছে, জুগাই ব্র্যান্ড আছে। বিভিন্ন দোকানে আসতে দেখতে পারবেন, গোডাউনে যেয়ে দেখতে পারবেন। এছাড়াও আমাদের পাশে এইটা প্যাকেট করা 500 লিটারের মাল আছে। এরকম গোডাউনের ভিতরে আরও বিভিন্ন ধরনের মেশিন আছে, যে ক্ষেত্রে দোকান ছোটোর কারণে এত মাল দোকানে রাখা সম্ভব না। আচ্ছা, আপনার এই মডেলের কম্প্রেসারটা বিভিন্ন সাইজের, বিভিন্ন ধরনের আছে। সর্বোচ্চ কত লিটার পর্যন্ত? সর্বোচ্চ আপনার 1000 লিটার পর্যন্ত। 1000 লিটার পর্যন্ত আছে। আর এটা আপনাদের কাছে কত থেকে শুরু হয় দাম? এটা দাম শুরু হয় আপনার 7500 টাকা থেকে শুরু। কত লিটারের? এটা আছে 30 লিটারে। 30 লিটার। তো এটা কত লিটার? এটা হচ্ছে 100 লিটার। 100 লিটার। তো এটার প্রাইস কত? 16000 টাকা। 16000 টাকা। আর এগুলোর সাথে সার্ভিস কিভাবে দিচ্ছেন? 16000 টাকা 100 লিটার। 100 লিটারের ভিতরে 18000 আছে, 100 লিটারের ভিতরে 20000 আছে, বিভিন্ন পদ্ধতি আছে। আচ্ছা, 100 লিটারের মধ্যে বিভিন্ন প্রাইজের আছে। আপনার অ্যালুমিনিয়াম আছে, কোয়ালিটি আছে, পিস্টন বড় ছোট আছে। এটা সামনে না আসলে হয়তো বুঝাতে পারবো না। আচ্ছা, তো আপনারা এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে মোবাইলে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আমি আপনাদের এখন জেনারেটর দেখাবো, গ্যাস, পেট্রোল, ডিজেল। 1000 ওয়াট, 500 ওয়াট থেকে শুরু করে 1000 ওয়াট, 1500 ওয়াট, 2000 ওয়াট, 2500 ওয়াট, 3000 ওয়াট, 5000 ওয়াট, 6000 ওয়াট পেট্রোল জেনারেটর আছে। এটা হচ্ছে হুন্দাই ব্র্যান্ডের। এটা হচ্ছে 2500 মডেল, 2000 ওয়াট। এটার ভিতরে আপনি 3000 ওয়াট আছে, 4000 ওয়াট আছে, 5000 ওয়াট আছে। এটা সেলফ স্টার্ট, ব্যাটারি সহ, সেলফ টান দুটোটাই চালাতে পারবেন। 1 লিটার পেট্রোলে আপনার 2 ঘন্টা চলবে। হ্যাঁ, এটার সিস্টেমটা অনেক সুন্দর, পোর্টেবল, শব্দ কম, বাসাবাড়ির ক্ষেত্রে, অফিস আদালতের ক্ষেত্রে এটা যে কেউ ব্যবহার করতে পারবেন চাইলে। এগুলোর প্রাইস কেমন চাচ্ছেন? এটা হচ্ছে কি আপনার 2000 ওয়াট, যেটা এটা হচ্ছে কি আপনার 25500 টাকা। 25500 টাকা। জি। এটার সাথে সার্ভিস কত দিনে দিচ্ছেন? এটা সার্ভিস 3 বছরের স্পেয়ার পার্ট সহ। 3 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। জি। এটার মধ্যে আপনাদের কাছে বিভিন্ন মডেল 2 কিলো, 3 কিলো, 5 কিলো, 7.5 কিলো পর্যন্ত আছে। এটা হচ্ছে কি আপনার 3500 মডেল। এটা হচ্ছে 3 কিলো ওয়াট। এটাও সেলফ সিস্টেম। এটা আপনাদের রাখতে পারবো আপনার 22000 টাকা। আর সেলফ ছাড়া নিলে আপনি এটা নিতে পারবেন 16500 টাকা। তারপরে টাইগার আছে 14500, 13500,
আর এগুলোর সাথে সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন? এটা সার্ভিস ওয়ারেন্টি 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, জি। আবার এই হাতের উপরে আমার এটা দেখতে পাচ্ছেন, এটা গ্যাস জেনারেটর। আপনি চাইলে এগুলোও গ্যাসে চালাতে পারবেন, পেট্রোল বাদ দিয়ে গ্যাসে চালাতে পারবেন। ওইটা আপনার গ্যাস সিস্টেম করাই আছে। ডিজেল জেনারেটর 5 কিলো থেকে শুরু করে এটা 50 কিলো, 100 কিলো, 150 কিলো, 200 কিলো, 500 কিলো পর্যন্ত আছে। এটাও পেট্রোল জেনারেটর। এইটার ভিতরে আপনার ওপেন টাইপ আছে, ক্যানোপি টাইপ আছে জেনারেটর। এটা হচ্ছে পেট্রোল, আর এটা হচ্ছে পেট্রোল পাম্প, যেটা 2 ইঞ্চি 3 ইঞ্চি দিয়া মানে পানি ব্যবহার করা হয়। এটা হচ্ছে কি আপনার সেলফ সিস্টেম, এটা কোনো রশি বা টান কোনো কিছুই নাই। আমাদের গোডাউনে অসংখ্য মাল আছে, আমি গোডাউনের ভিডিও করে দেখাবো। এতক্ষণ আপনাদের জেনারেটর কম্প্রেসার যা যা দেখালাম, যদি এগুলো আপনারা নিতে চান আমাদের ভিডিওতে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, দোকানের ঠিকানা থাকবে। কেউ চাইলে আইসা নিতে পারবেন, কেউ চাইলে দূর দূরান্ত থেকে অর্ডার করলে কুরিয়ার মাধ্যমে আমরা পাঠিয়ে দিতে পারবো। ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা এই জেনারেটরগুলো নিতে চাইলে ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। আর আপনাদের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, আপনারা চিন্তামুক্তভাবে তাদের সাথে লেনদেন করতে পারেন। আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, এছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।